একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে ড্রিলটা উল্টো ঘুরছে, যদিও এর দায় আমার। এই ড্রিলটাই কাস্টমার কিছুদিন আগে আমার কাছে রিপেয়ার করতে নিয়ে এসেছিল, যদিও তখন প্রবলেম ছিল আর্মেচারটা ড্যামেজ হয়ে গেছিল। আমি নিউ আর্মেচার ইনস্টল করেছিলাম, ডি আর্মেচার, কিন্তু কাস্টমারকে যখন আমি ডেলিভারি দিই বাট আমি চেক করে দিই নাই। এটাই হলো আমার সবচেয়ে বড় ভুল। ড্রিলটা উল্টো রোটেশনে ঘুরছে, এটাকে রাইট কিভাবে করব? ফিল কয়েলে কার্বন হোল্ডারে লিড দুটোকে চেঞ্জ করে দেবো। ফিল কয়েলে বাঁ দিকে কার্বন হোল্ডারের লিড ডান দিকে করবো, ডান দিকেটা বাঁ দিকে করে দেবো, এতে কাজ পুরো ওকে হয়ে যাবে। তোমাদের সাথে যদি ঠিক এরকম ঘটনা ঘটে থাকে তো অবশ্যই এইভাবেই সলভ করতে পারবে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমার মতন বড় ভুল তোমাদেরও হয় কিনা। এদিকে কাজ কমপ্লিট, চলো একবার টেস্ট করে দেখা যায়। মেশিন পুরো ওকে আছে। ভিডিও শেষে একটাই কথা বলবো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো